হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ এমন একটা প্রাণী সম্বন্ধে জানাবো যে প্রাণীটা অনেকেরই অজানা। বন্ধুরা, এই প্রাণীটা কিন্তু বিজি নয়, এটা অন্য এক প্রজাতির প্রাণী। আর বন্ধুরা, বললে বিশ্বাস করবেন না, এই প্রাণীটা অনেক মূল্যবান একটা প্রাণী, কারণ এর মাংস চামড়া কোনোটাই বাদ যায় না। আজ আপনাদেরকে এর হারভেস্টিং থেকে শুরু করে ফ্যাক্টরির সমস্ত প্রসেস আপনাদেরকে দেখাবো। তাছাড়া এই প্রাণীকে ব্যবহার করে কিভাবে জেলেরা বড় বড় মাছ ধরে সেটাও আপনাদেরকে জানাবো। তাছাড়া আজকে হাঁসের এমন ফার্মিং প্রসেস আপনাদেরকে দেখাবো যেখানে লাখ লাখ হাঁস একসঙ্গে পালন করা হয় এবং ফ্যাক্টরিতে এদেরকে নির্মূলভাবে হত্যা করে এর মাংস প্যাকেট করা হয়, যা দেখার পর আপনাদের গা শিউরে উঠবে। বন্ধুরা, ফ্যাক্টরির সমস্ত গোপন তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভোদড় হারভেস্টিং অ্যান্ড ফ্যাক্টরি প্রসেস। বন্ধুরা, এই প্রাণীটা অনেকটা বিজির মতো দেখতে। এই জন্তুগুলো বেশিরভাগ সময় জলাশয় স্থানে মাছ শিকার করে। পানির মধ্যে এই প্রাণীগুলো মাছের থেকেও দ্রুত গতিতে চলতে পারে, যার কারণে খুব সহজে জলের নিচে মাছগুলোকে ধরে ফেলতে পারে। বর্তমানে এই প্রাণীগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই প্রাণীকে অনেক কাজে ব্যবহার করা হয়। এর মাংস খাওয়া থেকে শুরু করে চামড়া পর্যন্ত সব কিছুই কাজে লাগে। তার আগে একবার দেখে আসি চলুন এই প্রাণীকে কিভাবে ব্যবহার করে মাছ শিকার করা হয়। আপনারা তো অনেকেই দেখেছেন কিভাবে পানকৌড়ি পাখি জলের ভেতরে ডুব দিয়ে মাছ শিকার করে, কিন্তু এই ভাদড় নামের প্রাণীটি পানকৌড়ির থেকেও ভয়ানক শিকার করতে পারে। সর্বপ্রথমে ভাদড়গুলোর গলাতে একটা সঠিক মাপে দড়ি বেঁধে দেওয়া হয়, যার কারণে তারা মাছগুলো শিকার করার পর খেয়ে ফেলতে পারে না। তারপর ওদেরকে গভীর জলের মধ্যে ছেড়ে দেওয়া হয়। গভীর জলের মধ্যে থেকে বড় বড় মাছ শিকার করে তারা জেলের কাছে নিয়ে চলে আসে। যে জায়গায় জাল দিয়ে মাছ ধরা সম্ভব না, সেই মাছকে খুব সহজে এই প্রাণীগুলো শিকার করে ফেলতে পারে। সত্যি, মাছ ধরার এটা অসাধারণ একটা টেকনিক। চলুন এবার দেখা যাক এর ফার্মিং আর ফ্যাক্টরি প্রসেস। আপনাদেরকে তো আগেই বললাম, এই প্রাণীগুলো আস্তে আস্তে পৃথিবীর বুক থেকে হারিয়ে যাচ্ছে, যার কারণে বিদেশে বড় বড় ফার্মে এগুলোকে পালন করা হচ্ছে। এগুলোকে পালন করার মেন কারণ হচ্ছে ওদের চামড়া। তাছাড়া এর মাংস দিয়ে অনেক ধরনের প্রোটিনযুক্ত খাবার তৈরি হয়। ফার্মের মধ্যে এই প্রাণীগুলোকে ছোট ছোট খড় কেটে ওর উপরে রাখা হয়, আর এরা বছরে 2 বার বাচ্চা জন্ম দেয়। একটা ভাদড় একবারে 6 থেকে 7টা বাচ্চা জন্ম দিতে পারে। তারপর এই বাচ্চাগুলো মায়ের দুধ খেয়ে বড় হয়। এদেরকে বাচ্চা অবস্থায় সমস্ত রকম ট্রিটমেন্ট দেওয়া হয়। এগুলো 2 রকম কালারের হয়ে থাকে, কালো আর সাদা। এই ফার্মের মধ্যে প্রত্যেকটা সারিতে 3000 করে ভদড় পালন করা হয়, আর এদেরকে খাবার হিসেবে দেওয়া হয় সমুদ্রের ছোট ছোট মাছ। আর এই মাছগুলোকে এদেরকে এমনি এমনি দেওয়া হয় না। প্রথমে মাছগুলোকে ভালো করে মেশিনের মাধ্যমে পেস্ট করা হয়, তারপর ওগুলোকে ফ্রিজিং করে টাইট করে নেওয়া হয়। তারপর ওদেরকে এই খাবার দেওয়া হয়। এই মাছ খাওয়ার ফলে এরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই খাবার দেওয়ার জন্য এক ধরনের স্পেশাল মেশিন ব্যবহার করা হয়। এই ফার্মের মধ্যে কোনো কাজ হাত দিয়ে করা হয় না। এই ফার্মকে এমনভাবে তৈরি করা হয়েছে যার ফলে তাদের শরীরের টেম্পারেচার সব সময় সঠিক থাকে, আর তাদের কোনো রকম অসুখ হয় না। যখন এদের বয়স 7 থেকে 8 মাস হয়ে যায়, তখন এদেরকে খাবারের সঙ্গে অজ্ঞান করা মেডিসিন দিয়ে দেওয়া হয়, যার ফলে সেই খাবার খেয়ে সমস্ত ভাদড়গুলো অজ্ঞান হয়ে যায়। তারপর ওদের শরীরের খালগুলোকে আলাদা করে নেওয়া হয়, আর মাংসগুলোকে পাঠিয়ে দেওয়া হয় আর একটা ফ্যাক্টরিতে। এই মাংসগুলো দিয়ে কি কি তৈরি করা হয় সে বিষয়ে যদি আপনারা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা নেক্সট ভিডিও এই বিষয়ের ওপর নিয়ে আসব। তারপরে চামড়াগুলোকে এখান থেকে পাঠিয়ে দেওয়া হয় আর একটা ফ্যাক্টরিতে, যেখানে এগুলোকে ভালো করে শুকিয়ে মেশিনের মাধ্যমে ওয়াশ করা হয়। এই চামড়ার মূল্য অন্য যে কোনো প্রাণীর চামড়ার থেকে অনেক বেশি। এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন আসছে, এই চামড়ার দাম কেন এত বেশি? তো ভিডিও দেখতে থাকুন, তাহলে অ্যান্সার পেয়ে যাবেন। এখানে এই ফ্যাক্টরিতে এই চামড়াকে সমস্ত রকম প্রসেসে কাটিং করা হয়। তাছাড়া অনেক কাজ ওয়ার্কাররা হাত দিয়েও করে থাকে। যখন সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, তখন কোম্পানির মোহর একটা মেশিনের মাধ্যমে প্রত্যেকটা চামড়ার উপর লাগিয়ে দেওয়া হয়। তারপর সব লাস্টে ফাইনালি এগুলোকে কম্পিউটারের মাধ্যমে চেক আপ করা হয়। এবার এগুলো কনভার বেল্টের মাধ্যমে চলে যায় প্যাকেজিং সেকশনে। এখানে এই মেশিন প্রত্যেকটা চামড়াকে অটোমেটিক প্যাকেটে প্যাক করে দেয়।
তারপর ফাইনালি এগুলোকে কার্টনে প্যাকিং করা হয়। তারপর এগুলোকে পাঠিয়ে দেওয়া হয় জামা কাপড় তৈরি করা ফ্যাক্টরিতে। আসলে এই চামড়া দিয়ে দামি দামি বিদেশি জামা কাপড়ের কলার তৈরি করা হয়। আপনারা যদি কোনোদিন ফ্যাশন শো দেখে থাকেন তাহলে এই ধরনের ড্রেস দেখতে পাবেন। আসলে এই চামড়া দিয়ে খুব নরম আর হাই কোয়ালিটির কলার তৈরি করা হয়। এবার হয়তো আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন কেন এই চামড়ার মূল্য এত বেশি। হাঁস ফার্মিং অ্যান্ড ফ্যাক্টরি প্রসেস। বন্ধুরা, বর্তমান বাজারে এখন সমস্ত জায়গায় এই হাঁসের মাংস অনেক জনপ্রিয়। আর একসঙ্গে লক্ষ লক্ষ হাঁস কিভাবে লালন পালন করা হয় এবং তাদেরকে কিভাবে কন্ট্রোল করা হয়, তাছাড়া ফ্যাক্টরিতে এদেরকে কিভাবে নির্মূলভাবে হত্যা করে মাংস করা হয়, সমস্ত তথ্য আজ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বড় বড় ফার্মগুলোতে অধিক মাত্রা হাঁস পালন করার জন্য সর্বপ্রথমে এই হাঁসের ডিম সংগ্রহ করা হয়। তারপর এই সমস্ত ডিম থেকে হ্যাচারির মাধ্যমে 24 দিনের মধ্যে বাচ্চা তৈরি করা হয়। এই ফার্মের মধ্যে খুব তাড়াতাড়ি ডিম থেকে বাচ্চা তোলার জন্য অ্যাডভান্স টেকনোলজির হ্যাচারি মেশিন ব্যবহার করা হয়, যার ফলে সমস্ত ডিম থেকে 24 দিনের মধ্যে বাচ্চা তৈরি হয়ে যায়। এই মেশিনের মধ্যে একটা ডিমও নষ্ট হয় না। এরপর বাচ্চাগুলো যখন কোনো রকম অসুস্থ না হয়ে যায়, এজন্য সমস্ত বাচ্চাকে টিকা লাগানো হয়। তারপর সমস্ত বাচ্চাগুলোকে এইরকম কাগজের বড় বড় কার্টনে লোড করে ফার্মে পাঠিয়ে দেওয়া হয়। এরপর বাচ্চাগুলোকে ফার্মের মধ্যে ছাড়ার আগে তাদের সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র সে জায়গায় আগে থেকে রেখে দেওয়া হয়। এরপর সমস্ত বাচ্চা ওজন করে ওখানে খাতায় নোট করে ছেড়ে দেওয়া হয়। এখানে এদেরকে মেডিসিনযুক্ত খাবার খাওয়ানো হয়, যার ফলে এই খাবার খেয়ে তারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তারপর যখন ওদের বয়স 3 মাস হয়ে যায়, তখন ওদেরকে আবার দ্বিতীয়বারের জন্য টিকা লাগানো হয় আর ওদেরকে ফাঁকা একটু বড় জায়গায় ছেড়ে দেওয়া হয়। আর এখানে তাদেরকে এভাবে খাবার দেওয়া হয়। এই ফার্মের মধ্যে তাদের প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস দেওয়া হয়। এখানে এই হাঁসগুলোর মধ্যে যেগুলো মাদা সেগুলো প্রতিদিন একটা করে ডিম দিয়ে থাকে, আর নরগুলোকে পাঠিয়ে দেওয়া হয় মাংস করার জন্য ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরিতে সর্বপ্রথমে হাঁসগুলোকে একটা কনভার হ্যাঙ্গার বেল্টের মাধ্যমে তাদের পাগুলোকে ঝুলিয়ে দেওয়া হয়। তারপর সমস্ত হাঁস ফ্যাক্টরির ভিতরে চলে যায়। এখানে এই অটোমেটিক মেশিনের মধ্যে হাঁসগুলোকে খুব কষ্ট দিয়ে জবাই করে অপরের ছাল ছাড়ানো হয়। আর এই কাজ করার জন্য গরম পানি ব্যবহার করা হয়, যার ফলে খুব সহজেই তাদের শরীরের পালকগুলো উঠে যায়। আর এইভাবে তাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ পরিষ্কার হতে হতে সামনের দিকে চলে যায়। তাদের শরীরের নাড়িভুড়ি থেকে শুরু করে সমস্ত কিছু এই মেশিন অটোমেটিক পরিষ্কার করে দেয়। এরপর হাঁসের কচকচে, যেটাকে আমরা গিলা বলে থাকি, সেটাকে এখানে ওয়ার্কাররা চাকু দিয়ে কেটে নিজে হাতে পরিষ্কার করে থাকে। এবার এগুলোকে একটা প্লেটে লোড করে বড় গ্রাইন্ডার মেশিনে ঢেলে ওপরের চামড়াগুলোকে তুলে ফেলা হয়। এরপরে মাংসগুলোকে ফ্রিজিং করা হয়। তারপর প্যাকেট করে ওর মধ্যে এক ধরনের লিকুইড দিয়ে দেওয়া হয়, যার ফলে এই কাঁচা মাংস প্যাকেটে অনেক দিন থাকার সত্ত্বেও নষ্ট হয় না। এবার এগুলোকে বিক্রি করার জন্য মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এজন্য ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করুন, যাতে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পান। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।